তো নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখছেন পি অডিও ইউটিউব চ্যানেল, দাঁতন, পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে একটা অ্যাম্পলিফায়ার রেডি হয়েছে। তো অ্যাম্পলিফায়ারটার সব কিছু পার্টস আমার নয়, ঠিক আছে, পার্টের কিছু পার্টস ছিল। তো আমার কি কি দেওয়া আছে বা আমি কি কি লাগিয়েছি একটু দেখে নিই, তারপরে সাউন্ড টেস্টিং ভিডিও দিচ্ছি। তো এটা প্রথমে বলে রাখি, এই যে ক্যাবিনেটটা এটা পার্টির ছিল, ঠিক আছে, ক্যাবিনেটটা পার্টির ছিল। সামনের লোকটা দেখুন। তো এটা স্টিরিও ছিল, এই মেশিনটার প্রথমে স্টিরিও ছিল। এদিকে একটা পার্ট ছিল, এদিকে একটা পার্ট ছিল, এদিকে একটা পার্ট ছিল, ঠিক আছে। তো ওটাকে মনো চ্যানেল করা হয়েছে, ঠিক আছে, 300 ওয়াটের মনো চ্যানেল করা হয়েছে, 300 ওয়াট, ঠিক আছে। তো ফ্রন্টে আছে এখানে মাস্টার, এখানে বেস, মিড, ট্রেবল, এখানে একটা পাওয়ার সুইচ, এখানে পাওয়ার এলইডি, এখানে ব্লুটুথ প্যানেল, দুদিকে দুটো হ্যান্ডেল আছে, ঠিক আছে। আর ভেতরটাই রয়েছে, দেখতে পারেন, এখানে 35035 ফুললি 10 এম্পিয়ারের ট্রান্সফর্মার আছে। 35035 10 এম্পিয়ারের ট্রান্সফর্মার রয়েছে, একদম পিওর কপারের, ঠিক আছে। আর এখানে রয়েছে আপনার আউটপুট সেকশন, যেটা পুরো ফুললি হ্যান্ড ফিটিং, এটা আমি নিজে তৈরি করেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সব 0.33 ohms 5 ওয়াটের রেজিস্ট্যান্স এবং 0 পিসিবি দিয়ে করা। এবং এদিকে 3টে এবং 5200 রয়েছে, ওদিকে 1943 3 পিস রয়েছে, পুরো অরিজিনাল তোশিবা, দেখতে পাচ্ছেন তোশিবা 5200, এদিকে 3টে, ওদিকে 3টে 1943। আর এখানে রয়েছে ড্রাইভার সেকশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাইভার, আমি দেখাচ্ছি একটু জুম করে। এটা হচ্ছে ড্রাইভারে দেখানো যাচ্ছে না, এখানে রয়েছে C5198 এবং 1941 আউটপুট, আপনার ড্রাইভার ট্রানজিস্টর যেটা। আর এখানে রয়েছে 10080 জুনজুলের দুটো ক্যাপাসিটার, 10000 মাইক্রোফ্যারাড 80 ভোল্টের জুনজুলের রয়েছে, এটা খুব হাই কোয়ালিটি। এবং কুলিং ফ্যান রয়েছে 3খানা, 1 2, আর এখানে একটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 3। আর এপাশে রয়েছে 12012 পাওয়ার সাপ্লাই এবং 012 ফ্যানগুলোকে চালানোর জন্য এবং ইউএসবিটাকে চালানোর জন্য। এবং এখানে একটা নাসা ব্র্যান্ডের বেস্টন মিড সার্কিট দেওয়া আছে, নাসা কোম্পানির এটা। তো এটা আমার লোকালিটি এরিয়ায় যাবে, ঠিক আছে। তো এক বন্ধুর অর্ডার ছিল এটা, তো তার জন্য রেডি করা হয়েছে। তো এর সাউন্ড টেস্টটা শুনে নিব। তার আগে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন, বা আমার ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ফোন যে কোনো একটা করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে ফ্রন্টের লুক, দেখতে পাচ্ছেন। তো চলুন একটা গান প্লে করা যাক। আমি সমস্ত ফ্রিকোয়েন্সিগুলোকে ডাউন করে দিচ্ছি, ঠিক আছে। সব ভলিউম 0 আছে, দেখতে পাচ্ছেন। আমি গানটাকে এখান থেকে পুশ করে চালু করে দিয়েছি, মাস্টারটা দিচ্ছি। টিউটারটা দেখুন, টোনটা এটা মিড রয়েছে, এটা আপনার বেস, লো ফ্রিকোয়েন্সি বেস। DJ RK Remix.
হেডফোনটা ব্যবহার করুন, পুরো ক্লিয়ার সাউন্ড, কোনো বেস ফাটবে না, একদম ক্লিয়ার। হেডফোনটা ব্যবহার করে শুনুন, দিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। তো আজকে এই পর্যন্ত। যদি কারো এরকম ধরনের অ্যাম্প্লিফায়ার লাগে নতুন, বা কেউ যদি তৈরি করতে চান, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ঠিকানা দাঁতন, পশ্চিম মেদিনীপুর, দাঁতন রেলওয়ে স্টেশনের পাশেই, বা আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো আমি ডিসক্রিপশানে, তাতেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন ভিডিওটা এখানে, নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।